নমস্কার, শনিবারের সাহিত্য বাসরে আপনাদের স্বাগত জানাই। আজ আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন কবি কৌশিক বন্দ্যোপাধ্যায়। পেশায় শিক্ষক, কবির অন্যতম নেশা ছড়া ও কবিতা লেখা। দীর্ঘদিন ধরে নানান ছোট বড় পত্র পত্রিকায় তার লেখা প্রকাশিত হচ্ছে। প্রথম রচনা আনন্দবাজার পত্রিকার পাতায়, উদ্বোধন কবি সম্মেলন, মাতৃশক্তি, মৌচাক, প্রসাদ সহ বহুল পরিচিত নানান পত্রিকায় তার ছড়া ও কবিতা ছাপা হয়েছে। আজীবন বাংলা ভাষার জন্য নিজেকে সঁপে দেওয়ায় বিশ্বাসী কবি কৌশিক বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে স্বরচিত কবিতা শুনব আজকের পর্বে। নমস্কার, আমি কৌশিক বন্দ্যোপাধ্যায়। একান্ত মুভির আন্তরিক আমন্ত্রণে ও আয়োজনে কবিতা প্রিয় পাঠকের উদ্দেশ্যে আমি স্বরচিত 5টি কবিতা ক্রমান্বয়ে পাঠ করছি। আমার প্রথম কবিতার নাম নবমী বিষয়ক। অনন্তের দিনমান সাজিয়ে তুলেছি একে একে, আমার মধ্যে অন্য, অন্যের মধ্যে আমি। এক সহজিয়া সুরে বাঁধবো বলে পরস্পর, যে তুমি নিরিবিলি কথার সাগর ভাসিয়ে তোলো, অপরূপ রূপের বাণী শোনাবে বলে। আমি তার পা ছুঁয়ে প্রণাম জানিয়ে বলি, আবার এসো মা। অবান্তর মালা গাঁথা নয় সন্ধের মিথ্যে অহমিকা, কালে কালে তুমি সাজিয়েছ নিজেকে মর্তের মানবী। গোল করে তোমার চারদিক ঘুরে বেড়ানো অনন্ত এক মাধ্যাকর্ষণে, সহস্র কোটি পার হওয়া পৃথিবীর বুকের উপর একটা আলো যেভাবে ছড়াচ্ছে, ওটা আসলে তার গৌরব। নিজেকে পোড়াতে পোড়াতে সে বদলে দিচ্ছে আস্ত একটা পৃথিবী। রাতের সাজ শেষ হলে তুমি যেই তাকাবে, সে চোখে ভিড় করবে একটা সন্ধান, একটা দ্বিধাহীন আনুগত্য, শোক থেকে, আগুন থেকে, জল থেকে আমাদের বাঁচিয়ে তোলো বলে তুমি মা। আমার দ্বিতীয় নিবেদন রক্ত দিয়ে গড়া বর্ণ বসুন্ধরা, স্বপ্ন দিয়ে সাজিয়ে রাখা আমার বর্ণমালা, বুকের ভেতর সকাল আনা রাতের বুকটি ছিঁড়ে, আকাশ জুড়ে চিরকালের সোনালী আটচালা, তিলে তিলে বাঁচিয়ে রাখা ভাষার প্রাসাদটিরে। ঝড়ের মুখে পড়েও যারা বাঁচার কথা শেখায়, মনের ভেতর যোগায় আলো আশার হাসুহানা, প্রতিরোধের মন্ত্র তাদের অটল জীবন রেখায়, যেখানে যত শাসন শোষণ অন্যায় ছিল জানা। ফেব্রুয়ারি 21 তারিখ, ফাগুন মাসের 8, দিনটা আমার তোমার বুকের রক্ত দিয়ে গড়া। খান সেনাদের গুলির কাছে ভয়ের তল্লাট, তবু সেসব ভেঙে চুরে বর্ণ বসুন্ধরা। আনকোরা এক দিনের আলো উঠুন জুড়ে পড়ে, সূর্য রাঙা অথই তার সমুদ্রের প্রাণ। ফেব্রুয়ারি 21 থাকুক মনের চড়াচড়ে, খুশির খেয়ায় ভেসে চলা এক দুরন্ত সম্পান। সমুদ্রে 21 আসুক, 21 ভরাক বুক, পরাণ জুড়ে ভাষা শহীদের পুজো হোক সম্মানে, ভাষার জন্য বেঁচে থাকা এক জীবন ফেরায় মুখ, আলোয় ভালোয় ভরিয়ে তোলা ভাষার গানে গানে। আমার তৃতীয় কবিতার নাম কথার পাঁচালী। কথা কিছু নীরবে বাজে, কথা কিছু হৃদয় পারে, কথা কিছু ব্যথার সাজে, কথা কিছু
মনকে কাড়ে। কথা কিছু ফুলের মতো, কথা কিছু রক্ত ঝরা, কথা কিছু দুঃখে ক্ষত, কথা কিছু অধর ধরা, কথা কিছু মনের কাছে, কথা কিছু অলোক গামী, কথা কিছু অশ্রু গাছে, কথা কিছু নিবিড় জামি, কথা কিছু বাঁশির সুরে, কথা কিছু বর্ষা ভারী, কথা কিছু যতন পুরে, কথা কিছু সবটা আড়ি, কথা কিছু অবুঝ থাকে, কথা কিছু আদর মাখা, কথা কিছু গোপন আঁকে, কথা কিছু সবটা ফাঁকা, কথা কিছু পাপড়ি মেলা, কথা কিছু রোদকে আনে, কথা কিছু নিঝুম বেলা, কথা কিছু প্রভাত কানে। আমার চতুর্থ নিবেদন, রঙের বাটি পাহাড় মাটি। রং মেখে ওই গাছের পাতা, রং মেখে ওই আকাশ নিজে, রং মেখে ওই আঁকার খাতা, রং মেখে ওই মাটিও ভিজে, রং মেখে ওই অশোক কুঁড়ি, রং মেখে ওই গোলাপ গাঁদা, রং মেখে ওই খুশির নুড়ি, যাক গড়িয়ে কে দেয় বাধা, রং মেখে ওই পাহাড় মাটি, রং মেখে ওই দূরের বাড়ি, রং মেখে ওই পলাশ গাঁটি, চল চলে যাই অথই পারি, রং মেখে ওই ফাগুন ঘেরা, রং মেখে ওই বুকের মাঝে, রং মেখে ওই আলোয় ফেরা, বুকের ভেতর মধুর বাজে, রং মেখে ওই মুকুল কথা, রং মেখে ওই বাঁচতে শেখা, রং মেখে ওই তরুর লতা, সকাল বিকেল পত্য লেখা। আমার সর্বশেষ নিবেদন, দম্পতি। বিকেলের রোদ ছোট হয়ে এলে পাখির বাসা ফেরার সাত জাগে। আপাত এই ঘটনার মধ্যে কোনো পারম্পর্য না থাকলেও একটা কার্যকারণ সুতোয় আটকে যায় ম্লান রোদ ও নীরের টান। মীর ও গমকের বাঁক ওখানেই জন্ম নেয়, গানের হাত ধরে উঠে আসে কোনো দম্পতি। নির্বাসনে থেকে পাথর চাপা অভিমানের খাঁজে নিরাসক্তির পোশাক পরে থাকা নয়, বরং এক বুক আলোর সাক্ষাতে নিজেকে ছড়াতে ছড়াতে এগিয়ে চলা যায় প্রশস্ত উঠোন। ফুলে ভরা বাগানের অলিন্দে সারাদিনের ধোঁয়া ধুলো আর ক্লান্তির নিদ্রা সরিয়ে অন্য এক জাগরণের মাটিতে ভালোবাসার ঘর বানাবে বলে। কথা কিছু ফুলের মতো, কথা কিছু রক্ত ঝরা, কথা কিছু দুঃখে ক্ষত, কথা কিছু অধর ধরা, এভাবেই কথার মালা গেঁথেছেন কবি কৌশিক বন্দ্যোপাধ্যায়। কবিতার বলিষ্ঠ বক্তব্যের সঙ্গে শব্দের অপরূপ সামঞ্জস্য সাধন কবির কবিতাগুলিকে খুব সহজেই হৃদয়ের দোরগোড়ায় পৌঁছে দেয়। কবিকে একান্ত মুভির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। তার কবিতা পাঠক মনে আলোড়ন তুলুক এই প্রার্থনা করি। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।